এই ফ্যানটাতে আপনার বাজ পড়েছে, বাজ পড়ার জন্য আপনার ফ্যানটা চলছে না। এই ফ্যানটা সারাবো, বাজ পড়া ফ্যান কীভাবে সারাতে হয় সেটাই আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। প্রথমে আমি লাইন দিয়ে চেক করে দেখব ফ্যানটা চলছে কিনা। তো দেখুন বন্ধুরা, এই যে লাইন দিচ্ছি, তো ফ্যানটা ঘুরছে না, কানেকশান যাচ্ছে কিন্তু ঘুরছে না। এই যে এবার বোল্টটা খুলে ফেলবো। নাটটা খোলার পর এই যে এখান থেকে কানেকশনটাকে খুলে দিতে হবে। সন্তানকে আদর্শ শিক্ষায় শিক্ষিত করে তুলতে বিদ্যাপতি পাবলিক স্কুলে রয়েছে সঠিক শিক্ষার শিক্ষাোপযোগী মনোরম পরিবেশ। অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক দ্বারা সম্পূর্ণ বিজ্ঞান ভিত্তিক শিক্ষা দেওয়া। বন্ধুরা, আমি এখান থেকে খুলে ফেললাম। এই কানেকশানগুলোকেও খুলে ফেলবো। আর্মিচারের যে 3টে কানেকশান বেরোচ্ছে, এই বেরোচ্ছে, এই কানেকশানটাকে চেক করব। এই কয়েলের 3টে কানেকশান চেক করতে হবে যে আদৌ কয়েলটা ঠিক আছে কিনা। তো এটা চেক করতে হলে আপনাদেরকে সিরিজ ল্যাম্পের সাহায্যে চেক করতে হবে। এই যে সিরিজ ল্যাম্পটা আমি চেক করছি, লাল একটা, সবুজ একটা। দেখুন বন্ধুরা, এই লাল থেকে সবুজে কানেকশান নিচ্ছে না, হলুদটায় হলুদটাতে নিচ্ছে, মানে লালটা থেকে হলুদটায় নিচ্ছে। লালটা হচ্ছে কমন আর হলুদটা হচ্ছে রানিং। এটাই সিরিজ ল্যাম্প শো করছে, আর কিন্তু এই সবুজটাই সিরিজ ল্যাম্প শো করছে না। তো বন্ধুরা, এই প্রবলেমটা সারাতে গেলে আপনাদেরকে ফ্যানটাকে খুলতে হবে। খুলে এর যে আর্মিচারটা আছে, ওই আর্মিচারটা বের করতে হবে। বাজ পড়েছে, পড়ে তার কোথায় ডিসকানেকশান হয়ে গেছে। বন্ধুরা দেখুন, আমি এই যে আর্মিচারটা খুলে ফেললাম। এই কানেকশানে কোন জায়গাটা ফল্ট হয়ে আছে সেটা খুঁজে বের করতে হবে। তো বন্ধুরা, এই যে কয়েল আর্মিচারটা দেখতে পাচ্ছেন, এই আর্মিচার কোথায় ফল্ট হয়ে আছে এটা খোঁজা খুব মুশকিল। প্রতিটা কয়েলকে একটা একটা করে সিরিজ ল্যাম্পের সাহায্যে মাপতে হবে। মাপার পর সমস্যাটা ধরতে পারবেন। তো আমি কিভাবে কোন জায়গা কাটা সেটা আপনাদেরকে আমি দেখাবো। বন্ধুরা, কোন জায়গাটা ফল্ট হয়েছে কোন কয়েলটায় সেটা আপনাদেরকে বুঝতে গেলে সিরিজ ল্যাম্প দিয়ে এই যে কয়েলের দেখতে পাচ্ছেন ক্রসিং তার আছে, মানে এই কয়েল থেকে যে এই কয়েলটায় যে ক্রসিংয়ে যে তারটা আসছে সেই তার জায়গাটাকে আপনাদেরকে ছিলে চেক করতে হবে। মানে এই যে দেখুন, এখান থেকে এই কয়েলটাই ক্রসিংয়ের জন্য দেখেন এখানে তার আছে, আবার এই কয়েল থেকে এখানে ক্রসিংয়ের জন্য এবারে তার আছে। তো এই ক্রসিংগুলোকে প্রত্যেকটাই একটা একটা করে বন্ধুরা আপনাদেরকে চেক করতে হবে। তো দেখুন বন্ধুরা, এই যে এখানে ক্রসিং আর এখানে ক্রসিং। তো আমি এই কয়েলে এই যে আপনার লাল কমন যেটা, সেই কমনটার কয়েল স্টার্টিং এটা। তো আমি এখান থেকে এটাকে চেক করছি। এই যে ক্রসিংটা আছে এটাকে ছিলে এখান থেকে এটা ছিলব, আর এখান থেকে লাস্টে আমি এই ক্রসিংটা ছিলব। এখানে একটা ক্রসিং, এটা স্টার্টিংয়ের শেষ প্রান্তে, এটা এই ক্রসিংটা ছিলে এখানে এই লালে আর এখানে আপনার সিরিজ ল্যাম্প ধরবে। যদি শো করে তাহলে এখান থেকে এই কয়েলটা সম্পূর্ণটা ভালো আছে, যদি শো না করে তাহলে আবার এইদিকে একটা একটা করে ক্রসিংটাকে চেক করতে হবে। বন্ধুরা, আমি এখানে লালে ধরলাম আর এখানে ধরছি। তো দেখুন বন্ধুরা, এটা শো করছে। আর তো এখান থেকে এখানে ধরছে, দেখুন বন্ধুরা সিরিজ ল্যাম্প শো করছে। আর এখান থেকে এখানে ধরবো, তাও দেখছি সিরিজ ল্যাম্প শো করছে। তো বন্ধুরা, এখন বুঝতে পারছি যে
এখান থেকে যে কয়েলটা জড়তে জড়তে এখানে এসে শেষ হয়েছে, তাহলে এই কয়েলটা অবধি ঠিক আছে। এই কয়েলটা বন্ধুরা খারাপ আছে, আপনার কটন টেপ জড়া আছে, খুঁজে পাওয়া মুশকিল হবে। তো আমি এখান থেকে একটা তার নেব, তার নিয়ে চেক করব। এখান থেকে একটা তার নিয়ে নিলাম, মোটামুটি একটা ভিতর থেকে একটা তার তুলে নিলাম। এই লালটা থেকে এখানে ধরছি, ধরে দেখছি সিরিজ ল্যাম্প শো করছে না, এখানে কাটা আছে। এখান থেকে একদম উপর থেকে একটা তার নেব, নিয়ে দেখব। এভাবে মোটামুটি একটা দেখে নিয়ে নিতে হবে। উপর থেকে নিলাম, এখানে অবধি ঠিক আছে। এই যে দেখুন এখানে অবধি ঠিক আছে। তো বন্ধুরা এবার কী করবো, এই যে তারটা আছে দেখতে পাচ্ছেন, এই যে কানেকশন তারটা, এই তারটাকে কেটে দেবো, কেটে দিয়ে এই তারটার সঙ্গে জোড়া দিয়ে দেবো, তাহলেই ঠিক হয়ে যাবে। মানে মোটামুটি একটা তার আমি দেখে নিয়ে নিলাম, মানে অতটা খুঁজে পাওয়াটা সম্পূর্ণটা মুশকিল হবে। এখানে আমি জয়েন করে দিলাম, যে আপনার শোল্ডারিং ঝালাই করে দেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে আমি এটা এখান থেকে এই কয়েলটা শর্ট করে কমন করে নিলাম। এবার দেখুন আমি চেক করছি, এই দেখেন শো করছে। করছে। তো বন্ধুরা এইভাবে আপনারা বাজ পড়া কয়েল রিপেয়ারিং করবেন। বাজ পড়া কয়েল পুড়ে না, তো বন্ধুরা না ব্যান্ডিং করে এইভাবে বাজ পড়া কয়েল রিপেয়ারিং করবেন। কয়েল ব্যান্ডিং করার কোনো প্রয়োজন নেই। তো বন্ধুরা এবার ফ্যানটাকে আমি ফিটিংস করে দেব। একটা তো বন্ধুরা আমি ফ্যানটাকে ফিটিংস করে দিলাম। এবার বন্ধুরা আপনারা কানেকশান করবেন। এই যে দেখতে পাচ্ছেন কয়েল থেকে, আর্মিচার থেকে যে 3টে তার বেরিয়ে আসছে, এই লালটা হচ্ছে কমন, হলুদটা রানিং আর সবুজটা স্টার্টিং। তো এটা আবার ক্যাপাসিটারটা কীভাবে ফ্যানটাকে কানেকশান করবেন সেই কানেকশান করাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখুন ক্যাপাসিটারের 2টো তার, তো এই যে রানিং কয়েল লালটাকে বাদ দিয়ে রানিংয়ে একটা, ওই হলুদ তারটাতে একটা, আর এই সবুজ তারটাতে একটা জুড়ে দিতে হবে। এই যে দেখুন আমি ক্যাপাসিটারের 2টো তার, একটা হলুদে একটা সবুজে জুড়ে দিয়েছি। এবার আপনারা কী করবেন, এই লালে আর সবুজে কানেকশান দিবেন, লাইন কানেকশান দিয়ে চেক করবেন। দেখবেন যে এই কানেকশানটা দিতে হবে, দেখেন লালে আর হলুদে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমি হলুদ আর সবুজ তারে ক্যাপাসিটারের 2টো তার জোড়া দিয়ে দিয়েছি। এভাবেই জোড়াটা দিতে হবে আপনাদেরকেও। তো এখানে এই যে লাল তারটা দেখতে পাচ্ছেন এটা কমন,
কমন মানে এখানে মেন লাইন দিতে হবে, আর এই যে হলুদ তারটা দেখতে পাচ্ছেন এটাতে নিউট্রাল লাইনটা জুড়তে হবে, সবুজটা বাদ থাকবে। সবুজ তারটা বাদ থেকে যাবে। তো এবার আমি চেক করে দেখব যে ফ্যানটা ঠিক চলছে কি না। তো দেখুন আমি এখানে এমনি কানেকশান দিচ্ছি, এই দেখুন ফ্যানটা ঘোরার জন্য রেডি হয়ে আছে। তো এবার আমি কানেকশান এখানে করে দেব। এই যে কানেক্টরটা দেখতে পাচ্ছেন, এই কানেক্টরের ওপরে হলুদ কিংবা লাল দিতে পারেন, কিংবা নিচে হলুদ কিংবা লাল দিতে পারেন, দুটো যেখানে সেখানে দিলেই হবে। তো আমি এখানে এটাকে কানেকশান করে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমি উপরে লাল নিচে হলুদ ক্যাপাসিটরের সঙ্গে কানেকশান করা রানিং তারটা জুড়ে দিলাম। এই যে দেখুন লাল কালো এখানে তার কানেকশান করা আছে। আর এই যে সবুজ তারটা দেখতে পাচ্ছেন, এটা আমি স্লিপিং টিউব দিয়ে মুখটাকে বন্ধ করে দিলাম। এই তারটার আর কোনো কাজ নেই, এখানে আটকে রেখে দিতে হবে। হয়ে গেল। এবার ফ্যানটাকে আমি চালিয়ে দেখে নেব যে ফ্যানটা ঠিকঠাক ঘুরছে কি ঘুরছে না। তো দেখুন বন্ধুরা ফ্যানটা ঠিক হয়ে গেছে। দেখুন বন্ধুরা ফ্যানটা ঘুরছে। তো বন্ধুরা এভাবে বাজ পড়া ফ্যান আপনারা নিজেরাই রিপেয়ারিং করতে পারবেন। বাজ পড়া ফ্যান কয়েল ব্যান্ডিং না করেই আপনারা সারতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন।